गुड मर्निंग फ्रेंड्स तुम्हारे सबाई के और एखन थेके आमी आमार ब्लगटा शुरू करलाम। आज हलो सोमवार, तो सप्ताहेर प्रथम दिन सोमवार तो शुरू हो गेछे, किन्तु आमार छेलेर कलेज शुरू हयनि। तो सबार अफिस कलेज शुरू हो गेछे, आमार छेलेर कलेज शुरू हयनि, केनना सेई जे गंडगोल एखोनो चलছে बोलते कलेज होच्छे ना, एखन कयेकदिन होच्छे हयतो यूनियन जारा थाके यूनियनेर जारा लिडार टिडार थाके तारा आसছে, কিন্তু এদের ক্লাস হচ্ছে না, এজন্য কলেজও বন্ধ, হয়তো কাল পরশু থেকে যাবে। তো এখন চা করছি, ছেলে শুয়ে রয়েছে আর তোমাদের দাদা গেছে ফ্রেশ হতে। তো আসলে ওকেও চা দেবো, আমিও চা খাবো। আর ছেলের কমপ্লানটা বানিয়ে রেখে দিলাম, কেননা ও যখন উঠবে তখনও গরম থাকবে। এখনই আমি চা যখন বানাই তখনই ওর কমপ্লানও বানিয়ে রাখি, পরে আর বানাতে ইচ্ছা করে না, ওই জন্য বানিয়ে রাখি। আর এখন গরমকাল তো অনেকক্ষণ ধরে গরম থাকে, ও যখন ওঠে তারপরেও কোনো কিছুতে জল নিয়ে তারপরে গ্লাসটা রেখে চামচ দিয়ে গুলে ঠান্ডা করে দিতে লাগে। বাজার যাবে তোমাদের দাদা, চা খেয়ে যাবে বাজারে, আর এরপরে আমি অন্যান্য কাজ করব। কোনো কাজই করিনি, চা নিয়ে একটু বসবো। আর চা নিয়ে একটু যদি না বসি না ভালো লাগে না, ঘুম থেকে উঠেই কিন্তু আমি বসে থাকি না। অনেকে ওই শরীরের যে একটা আলিসি ভাব, ঘুম থেকে উঠে বিছানার মধ্যেই বসে বসে একটু কাটি না, সেটা আমি করি না। কেননা তাড়াতাড়ি করে উঠে আগে আমি ফ্রেশ হতে যাই, নয়তো দেরি হয়ে যায়। তো যখন চা নিয়ে বসি তখন একটু বসি, তো মানে আলিসিটা তখন কাটিয়ে নিই। আর এই যে দেখো কাক এসেছে, তো ওকে একটু আগে কিন্তু দিয়েছি, আবার ওই থেকে থেকে আসে, সেই জন্য আরেকটু বিস্কুট দিয়ে আসছে। আর তোমাদের দাদা পাশেই বসে রয়েছে। তো আমাদের সেরকম এখনও কথাবার্তা শুরু হয়নি, ওই একাই হাসছি, একাই চা খাচ্ছি, একাই কাকের সাথে হাসছি। তো চা খাওয়া হয়ে গেছে, এখন ঘরজার দিতে এসেছি, তো নিজেই হাসছি, ওই আমাদের নিজেদের কাণ্ড এখন দেখছি। তো এই যে ভিডিওতে দেখছি, এখন আমি নিজেরই হাসি পাচ্ছি। তো যাই হোক, যার অনুমতি তার কাছে, আমার অনুমতি আমার কাছে, এই জন্যই হাসি পাচ্ছে। তোমাদের হয়তো হাসি পাবেও না, আমার হাসি পাচ্ছে, কেননা পাশাপাশি বসে অথচ কেউ কারোর সাথে সেরকমভাবে কথা নেই, দরকার ছাড়া কথা নেই। কথা একদম নেই সেটা বলবো না, দরকার ছাড়া কথা নেই। তো চলতে থাকুক, এটা তো দ্বিতীয় দিন, তো পার্ট 2 চলছে, আমাদের ঝগড়ার পার্ট 2 চলছে, কতদিন থাকে জানি না। তো ঘরজাত দিয়ে এখন মনে মনে ভাবছি, তোমাদের দাদা কিন্তু চা খেয়ে বাজারে চলে গেছে, তো ঘরজাত দিয়ে ভাবছি যে ছেলের ঘরে যে ফ্যানটা কয়েকদিন আগেই এনেছে, তোমরা হয়তো জানো কি, হয়তো কেন তোমরা জানো, 2 মাস হয়তো হবে কি 1.5 মাস হবে, আমার মনে নেই ঠিক। তো ফ্যানটার মধ্যে দেখলাম যে খুবই নোংরা পড়েছে, তো ফ্যানটার আজকে নোংরাটা পরিষ্কার করে নেবো, এই ঘরটা ঝাঁট দিয়েই পরিষ্কার করে নেবো। তো ওর ছোটো ঘরটা যখন ঝাঁট দিই আমি তখনই দেখেছি নোংরাটা, এই জন্যই এখন এই ঘরটা ঝাঁট দিচ্ছি, ঝাঁট দিয়ে ওই ফ্যানটা আগে পরিষ্কার করে নেবো। তো চলো এই ফ্যানটা এখন চেয়ার পরিষ্কার করে নিই। আর চেয়ারের উপর দাঁড়িয়ে রয়েছি, এই ফ্যানটা না ছেলে বললো যে নোংরা যে আটকে থাকে সেই ফ্যানগুলো না, সেই ধরনের রং করা না, এর মধ্যে নোংরা নাকি আটকে থাকবে না। তো প্রথমে কী করলাম, আমি শুকনো ন্যাকড়াটা দিয়ে মুছে নিলাম, ভালো করে মুছে নিলাম, মুছে তারপরে আমি ন্যাকড়াটা ভিজাবো। কিন্তু এই 2 মাসে এত নোংরা পড়েছে, ঝুলের মতো নোংরা। 2 মাস কি কতদিন হবে আমার মনে নেই, ভিডিও যদি আবার দেখি কবে শেয়ার করেছি তো তবে জানতে পারবো। আর একদিকে সুবিধা হয়, এই যে আমরা ভিডিও শেয়ার করি, ডেইলি লাইফ শেয়ার করি, তো কবে কি করেছি আমি তো করি, মাঝে মাঝে গিয়ে আমি ভিডিওতে দেখে আসি কবে কি শেয়ার করেছি, মনে পড়ে যায়। তো এই যে ফ্যানটা কবে শেয়ার করেছি আমি যদি এখন দেখি তাহলে মনে পড়বে কতদিন হয়েছে। তো এত নোংরা পড়েছে এই 2 মাস, 2.5 মাস বা 1.5 মাসে এত নোংরা পড়েছে ধারণার বাইরে। আর রান্নাঘর তো আমার বারান্দায়, আর ফ্যানটা এখানে চলে, ছেলে যখন পড়ে তখন আমি রান্না করি, যখন ও পড়ে, আর দরজাটা খোলা থাকে প্রায় সময়, তো এই জন্যই নোংরাটা এত পড়েছে। আর এই যে দেখেছো একটু আগে আমি কিন্তু নামলাম, নেমে ন্যাকড়াটা ভিজিয়ে নিয়ে আসলাম, ভিজিয়ে নিয়ে আসে একটুখানি ভালো করে পুছে নিচ্ছি। রান্নাঘর পাশে না থাকলে তাহলে এত মনে হয় নোংরা পড়তো না, তা জানি না। কিন্তু আমার বড় ঘরের ফ্যানটাও কিন্তু খুব নোংরা পড়েছে, আমি তো রান্নাঘরের দোষ দিলাম, তো বড় ঘরের নোংরাটাও ওই ফ্যানটাতেও কিন্তু খুব নোংরা পড়েছে। আর আমাদের ব্যাগকে দেখো কতগুলো হাঁড়ি, এইখানে তো এই কটা দেখা যাচ্ছে, আমাদের ঘরের যে বাংকার আছে, বাংকারে আরও হাঁড়ি আছে। তারপরে এই রিসেন্ট আবার ওই যে মোবাইল চেঞ্জ করে একটা হাঁড়ি নিলাম, আবার তোমাদের দাদা ওই হাঁড়িটা দেখে একটা হাঁড়ি আনতে বলেছে, ওই আরেকটা হাঁড়ি নিয়ে এসেছে, অনেকগুলো হাঁড়ি, না হলো জানি না, আমি বলতে পারবো না, গুনে একদিন বলবো কটা হাঁড়ি আমাদের। তো এইটা মোছা হয়ে গেলে তারপরে ওই মনে মনে ভাবছি যে টিউবটা মুছে নেবো, টিউবটাও নোংরা পড়েছে, মুছছি যখন একসাথেই মুছে নেবো। আর তোমাদের দাদা এখনও বাজার থেকে আসেনি,
তো আগে আগে না এইসব পরিষ্কার করতে পারতাম না, ভয় লাগতো, কেননা ফ্যান ছুলে মনে হয় কি যে যদি কিছু হয়ে যায় ফ্যানটার ক্ষতি হয়ে যায়। কিন্তু এখন যত দিন যাচ্ছে একদমই ভয় লাগে না। আর এই টিউব তো ধরা ছোঁয়ার বাইরে, তো এখন টিউবটা ধরছি, ধরে পরিষ্কারও করছি, আর ওপর দিয়ে দেখাই যাচ্ছে নোংরা পড়েছে টিউবটার। ন্যাকড়াটা ভিজা আছে বলে এই জন্য সুবিধা হচ্ছে। আর ছেলে নেই, ছেলে গেছে বাথরুমে ফ্রেশ হতে, এই সুযোগে আমি এটা করে নিচ্ছি, কেননা ও এক্ষুনি আসবে, এসে পড়তে বসবে। 10 তারিখ থেকে পরীক্ষা, এখন তো একদম চোখের জলে নাকের জলে হয়ে যাচ্ছে, এখন একটু পড়ার চাপটা ওর বেড়েছে, নিজের থেকেই পড়ছে, তো ভালোই হয়। আমার ছেলে কিন্তু সত্যি সত্যি ও এমনি সারা বছর সেরকমভাবে পড়ে না, পরীক্ষার সময় অত ওর পেছনে লেগে থাকতে লাগে না, ও পড়ে। তো যাই হোক, এই টিউবটা মুছে এইবার যাব অন্যান্য কাজে, ঠাকুর বাসনটা মাজবো। ঠাকুর বাসন ভাবছি মাজবো, এখন কখন মাজাবে, এর মধ্যে তোমাদের দাদা এসে গেলে ঠাকুর বাসন এখন মাজা হবে না। তো দেখো ফ্যানটা ভালোই পরিষ্কার হয়েছে, দেখা যাচ্ছে বিছনার চাদরটা কিন্তু ওই গোলটার মধ্যে দেখো দেখা যাচ্ছে আমার বিছনার চাদরটা, তো ভালোই পরিষ্কার হয়েছে। তো একটা কাজ হয়ে গেল, যদি তোমাদের দাদা এসে যেত বাজার থেকে তাহলে হতো না, তো ভালোই হয়েছে, এই কাজটা হয়ে গেল। ফ্যানটা পরিষ্কার করার পরেই তোমাদের দাদা বাজার নিয়ে এসেছে। এই যে দেখো ঢেলেওছে আলু, ঢ্যাঁড়স, বেগুন, চাল কুমড়ো, চিচিঙ্গা, তারপর কচুর গাঁঠি, আর দুধ নিয়ে এসেছে, আম দুধ আমি ভালোবাসি খুবই, আর আম নিয়ে এসেছে। তো এই বাজারগুলো এখন গুছিয়ে রাখি। তো সমস্ত কাজ হয়ে গেছে, সমস্ত গুছিয়ে নিয়েছি, এবার রান্না করব। তো রান্নার আগে তোমাদের একটু দেখিয়ে নিই কী কী রান্না করব। তো এই যে এটা ঢ্যাঁড়স ভাজবো, তো গ্যাসটাকে জ্বালিয়ে নিই, ঢ্যাঁড়স ভাজবো, মাছের আছে রুই মাছ, আর এই ঘাটকোল বাটবো। তো ঘাটকোলটা কী করে বাটবো সেটাই চিন্তা করছি, দেখি বাটা যায় কি না, কেননা ওখানে তো আটকে রয়েছে, এই দেখো সেইভাবেই রয়েছে, এটা খোলা যাচ্ছে না। তো তোমাদের দাদা বললো এর মধ্যেই দিয়ে দাও, হয়ে যাবে, তো দেখি হয় নাকি। এর মধ্যে আছে রসুন আর কাঁচা লঙ্কা, আর এই যে এই ডাঁটাগুলো, সেই দিকে ডাঁটাগুলো ছিল, খেয়াল আছে সেই ডাঁটাগুলো, একটা অফ করে নিই। সেই দিনকে পাতা রান্না করেছিলাম, সেই পাতাগুলো তো রান্না করেছি, ডাঁটাগুলো রেখে দিয়েছিলাম, সেই ডাঁটাগুলো। কালকে তোমাদের দাদা যায়নি, দুপুরবেলা রান্না বান্না করেছে তো, আর ওর ইচ্ছা করেনি, আর আমাদের এখানে সোমবার মার্কেট বন্ধ থাকে। আর এই যে পরিমাণ মতন কালো জিরে দিলাম, মানে ঘাটকোলের ডাটা অনুযায়ী কালো জিরে দিলাম, সামান্য জল দিই, যখন নাড়বো তখন শুকিয়ে নেব। হাতুটা নিয়ে আসি, চলবে কিনা জানি না, যা হবে তোমাদের, চলবে কিনা জানি না, যা হবে তোমাদের সামনেই হবে। এখন যদি খোলো সেটাও আরো ভালো হবে, ভুলছে না। হয়ে গেছে, এই ঢালাটা প্রবলেম হয়ে যাবে। হ্যাঁ তো চলো এই নিয়ে যাচ্ছে, আর এটা ন্যাকড়া দিয়ে মুছবো, ধোয়া যাবে না। এই যে এটা ঘাটকোলটা বেটে নিয়ে আসলাম, এখন ঢ্যাঁড়স ভাজা হবে না, তেলটা গরম হয়নি এখন। আর হচ্ছে এই রুই মাছ হবে, ব্যাস।
ভাত আর মাছের ঝোল একসাথেই বসিয়ে দিচ্ছি। আর মাছের ঝোলটা না কোনো পেঁয়াজ দেবো না। এই যে আদা গ্রেট করে রেখেছি, এখন তার বাটার সমস্যা হয়ে গেল, তো বাটা হলো না। এটা ভালো, এই যে আদা ঘষে দিই না, এই যে এটা আদা ঘষে দিই, বাটা লাগে না একদম, তো লাগে না, তবু এটা দিয়ে ঘষে দিলাম, একটু পেস্ট করা থাকলে ভালো হতো। আর সেই দিনকে দেখালাম তোমাদের আদা পেস্ট করবো, তো একটুখানি আদা ওই জন্য পেস্ট করিনি, আর পেস্ট করলে যেন ভালো হতো। আর জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে করবো। এই হচ্ছে মাছের যে প্লেন ঝোল করবো। আর এখন বাকি হচ্ছে ঠাকুর বাসন হবে। এই কাজটা মাছের ঝোলটা বসে ঠাকুর বাসন আসবে আর ঘর মুখে যাবো স্নান করতে। চলো সাথে থেকে। তোর যেটা সেটা পছন্দ সেটা নিয়ে আসবি, আমারটা দেখো, একজন ওই প্রান্তে একজন এই প্রান্তে, আর আমার এখনো ঘর মোছা হয়নি, রান্না হয়ে গেছে। তো এই আইসক্রিমওয়ালাকে দেখলাম, আইসক্রিম খেয়ে তারপর ঘর মুছে তারপর যাবো স্নান করতে। তো আজকে এই রান্না করেছি, তোমাদের একটু দেখিয়ে দিই। রোজই তো দেখাই, এই ঢেঁড়স ভাজা আর এই ঘাটকোল পাতাটা বাটা আর দুখানা মাছ ভাজা রেখেছি খাওয়ার জন্য। আর এই হচ্ছে শশা আর লেবু, আর এইটা আম, আর এইটার মধ্যে তোমাদের দাদাকে ভাত দিয়ে দেবো, দোকানে যাবে। আর এই হচ্ছে আমাদের জিরের গুঁড়ো আদা বাটা দিয়ে মাছের ঝোল, আর এটা তো ভাত। তো এইমাত্র ভাত খেয়ে বাসন টাসন মেজে তারপর আসলাম তোমাদের সামনে। সারাদিন আজকে এসেছি বলে সেইভাবে আসিনি যে একদম ধীরে সুস্থে বসে তোমাদের সাথে কথা বলবো, সেইভাবে এখনও আসিনি। তো এখনই আসলাম। ঘাটকোল বাটাটা নিয়ে একটু বলি। ঘাটকোল বাটা সেদিনকে পাতা করেছিলাম, আজকে ডাটা করেছিলাম, তো স্বাদ লেগেছিলো বেশি পাতাতে। আর আমরা যখন করি না, পাতা আর ডাটা একসাথেই করি, একসাথে করলে টেস্টটা যেন আলাদা লাগে, ভালো লাগে। তো এই প্রথম আমরা করলাম যে পাতা আর ডাটা আলাদা করে করলাম। তো ডাটাটা অত স্বাদ না, অনেকে শুধু ডাটা খায়, কি ভালো লাগে জানি না, তো আমার তো পাতাটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকের দিনটা তো হয়ে গেল, পুরো শেষ হয়ে গেল। ঘাটকোল পাতার যে পাটটা ছিল শেষ হয়ে গেছে, ডাটাটা অনেক দিন ধরে পড়েছিল ফ্রিজে, তো ছোলার আলিশিতে হচ্ছিল না। আমাদের দাদা দোকান চলে গেছে, ওকে টিফিন দিয়ে দিয়েছি। তো তোমাদের দাদার সাথে কথা আছে, সেরকমভাবে কথা নেই। আর আমার ছেলে বলেছে, মা ও মনে হয় এই বড় এভাবে এই প্রথম দেখলি এরকম বড় ঝগড়া, হ্যাঁ এত বড় বাড়াবাড়ি মানে অনেকদিন পরে হলো। ছেলে বলছে ও তো থামিয়েছে, বলছে সেই লেভেলের ঝগড়া হলো, কোন চিল্লামিল্লি হয়েছে। তো তোমার দাদাও চিল্লিয়েছে, আমিও চিল্লিয়েছি। মেন কথা, ও তো রৌদ্রের মধ্যে এসেছে আর লাইনে দাঁড়িয়ে ছিল রৌদ্রের মধ্যে, ওর কষ্ট হয়ে গেছে। আমি তো জানি না, আমি চিল্লিও বলিনি, আমি সামান্যভাবেই বলেছি, ওতে রেগে গেছে। তো ছেলে বলছে সেই লেভেলে ঝগড়া হয়েছে তোমাদের, মানে অনেক দিন পর আমাদের এইভাবে এত বাড়াবাড়ি করে ঝগড়া হলো। আর কথা সেরকম এখনও নেই, কথা হচ্ছে সেরকম না, যে যেরকম আমরা কথা বলি হাসাহাসি করি, সেই হাসাহাসির পার্টটা নেই। তো চলুক এইভাবে। তো আমাদের বেশি দিন থাকে না, এখন তো দোকানে গেছে, দোকানের ফোন টোন হবে, কথা ঠিক হয়ে যাবে। তো যখন আমরা মনে মনে ভাবি কি অনেক দিন ঝগড়া হয়নি, এটা কিন্তু বলি যখনই, তার 2 দিন পরে কি 3 দিন পরেই ঝগড়াটা লেগে যায়, বা তার পরের দিনই লেগে যায়। এটা আমার ক্ষেত্রে খুবই হয়, আর অনেকের কাছে শুনেছি অনেকের ক্ষেত্রেও হয় যে আমাদের অনেক দিন ঝগড়া হয়নি। ঠিক তাই হলো, অনেক দিন ঝগড়া হয়নি, 2 দিন পরেই আমাদের ঝগড়া হলো। তো আর হলো তো হলো, বাড়াবাড়ি হয়ে গেল। তো আগে কী করতাম, অল্প বয়স থাকলেই না খেয়ে থাকতাম, আর এখন আর পেটটা মানে না খেয়ে থাকি না, এখন খেয়ে নিই। শুয়েছিলাম তেজ করে, তারপর উঠে আবার খেলাম, পরোটা খেলাম কালকে। তো যাই হোক, কালকের পার্ট এই অবধি। কালকে তো ভালো মতন বলতে পারিনি, সামনে পিছন থেকে যেইটুক পেরেছি বলেছিলাম। তো ঠিক আছে, এখন আমি ভিডিওটা এই পর্যন্তই। এখন পার্লারে যাই, আবার কালকে নতুন ব্লগ নিয়ে আসবো।
তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো আর হাসতে থেকো। আর গুড আফটারনুন তোমাদের সবাইকে। তো এখনকার মতন টাটা।